କହୁଛନ୍ତି ପ୍ରଭୁ, ମୁଁ ବହୁତ ବଡ଼ ପାପୀ, ମୋ ମା କହିକି ଆପଣଙ୍କ ମଥର ମଥର ମୁଣ୍ଡର ମୁକୁଟକୁ ନେଇଗଲା, ଆଉ ପୁଣି ମୁଁ ତାର ପୁଅ ଆପଣଙ୍କର ପାଦୁକା ନେବା ପାଇଁ ଆସିଛି। ରଘୁନାଥ ମର୍ଯ୍ୟାଦା ପୁରୁଷୋତ୍ତମ ଶ୍ରୀରାମଚନ୍ଦ୍ର ଭଗବାନ ଭରତଙ୍କୁ ନିଜର ପାଦୁକା ଦ୍ୱୟକୁ ଦେବା ଆଗରୁ କହୁଛନ୍ତି, ହେ ଭାଇ, ମାତା ପିତାଙ୍କର ସେବା ତଥା ତାଙ୍କର ସୁରକ୍ଷା କରିବା ଗୋଟିଏ ସତ୍ପୁତ୍ରର କର୍ତ୍ତବ୍ୟ ଅଟେ। ତେଣୁ ମୁଁ ଅଯୋଧ୍ୟାର ରାଜସିଂହାସନ ଛାଡ଼ି ବନବାସୀ ହେଇଛି, ତୁ ମୋତେ ଟିକେ ସହଯୋଗ କର ଭାଇ। ତୁ ଏମିତି ଯଦି ଜିଦି ଧରି ବସିବୁ ଅଯୋଧ୍ୟାକୁ ଫେରାଇ ଦେବା ପାଇଁ ମୋତେ, ତୁ ସହଯୋଗ ନ କଲେ ମୁଁ ପିତୃସତ୍ୟ ପାଳନ କରିପାରିବି ନାହିଁ। ଭଗବାନଙ୍କର ଆଖିରୁ ଲୁହ ଚକେଇ ଆସିଲା। ଭରତ କହୁଛନ୍ତି, ପ୍ରଭୁ ଆପଣ ଯାହା ଚାହିଁବେ ତାହା ହବ, ଆପଣ ମୋର ମାଲିକ, ଆପଣ ମୋର ଠାକୁର, ମୁଁ ଆପଣଙ୍କର ଦାସ। ଦାସର ଧର୍ମ ସ୍ୱାମୀଙ୍କର ଉପରେ କଥା କହିବା ଉଚିତ ନୁହେଁ, ଆପଣ ଯାହା ଚାହିଁବେ ମୁଁ କରିପାରିବି, କିନ୍ତୁ 14 ବର୍ଷ ମୁଁ କେମିତି ରହିବି ଆପଣଙ୍କ ବିରହରେ, ଆପଣ ମୋତେ ସେହି ଶିକ୍ଷା ଦିଅନ୍ତୁ। ନିଜର ପାଦୁକା ତୟକୁ ଦେଇ କହୁଛନ୍ତି ଭରତ ଲାଲାଙ୍କୁ, ହେ ଭରତ, ମୁଁ ମୋର ଏଇ ପାଦୁକା ତୟକୁ ଦେଲି, ଏ ପାଦୁକାକୁ ନେଇ ରାଜସିଂହାସନରେ ସ୍ଥାପନ କରି ତୁ ରାଜକାର୍ଯ୍ୟ କରିବୁ। ଭରତ ଚମକି ଗଲେ, କହୁଛନ୍ତି ପ୍ରଭୁ ମୁଁ ବହୁତ ବଡ ପାପୀ, ମୋ ମା କହିକି ଆପଣଙ୍କ ମଥର ମଥର ମୁଣ୍ଡର ମୁକୁଟକୁ ନେଇଗଲା, ଆଉ ପୁଣି ମୁଁ ତାର ପୁଅ ଆପଣଙ୍କର ପାଦୁକା ନେବା ପାଇଁ ଆସିଛି। ରାଜା ଆପଣ ହେଇଥାନ୍ତି, ଆପଣଙ୍କ ମୁଣ୍ଡର ମୁକୁଟ ନେଇଗଲା ମାମା, ମୁଁ ପାପୀ। ହେ ମହାବାହୁ, ହେ ଦୀନବନ୍ଧୁ, ଆପଣ କେମିତି ଚାଲିବେ, ଆପଣ କେମିତି ଏଇ ଚଞ୍ଚଳ ଜାଗାରେ ପଦଚାରଣ କରିବେ। ଭରତ ସାଷ୍ଟାଙ୍ଗ ପରିପାତ କରୁଛନ୍ତି, ନା ପ୍ରଭୁ, ଆପଣ ନ ଯଦି ଯିବେ ମୁଁ ଆପଣଙ୍କର ପାଦୁକାକୁ ବି ନେବି ନାହିଁ। ଆଜି ଭରତ ଛୋଟ ଛୋଟ ଛୁଆ ବୋଲି କାନ୍ଦୁଛନ୍ତି, ଭରତଙ୍କୁ ଉଠାଉଛନ୍ତି ଶ୍ରୀ ରାମଚନ୍ଦ୍ର। ନାହିଁ ଭାଇ, ବିପଦ ସମୟରେ ଏମିତି ଧୈର୍ଯ୍ୟ ହେବା ଉଚିତ ନୁହେଁ। ଆରେ ମୁଁ କ'ଣ ଏ ଦୁନିଆରେ ଆଉ ନାହିଁ ଭାଇ, ପରା ଅଛି 14 ବର୍ଷ ପରେ ଫେରିବି, ମୋର ଶୁଣ ଭାଇ, ପରା ମୋର କଥା ଟିକେ ମାନ, ଏ ପାଦୁକା ଦେହକୁ ତୁ ନେ, ତୁ ଭାବିବୁ ମୁଁ ତୋ ସାଙ୍ଗରେ ସବୁବେଳେ ଅଛି, ମୁଁ ତୋ ସାଙ୍ଗରେ ଛାଇ ଭଳି ରହିବି, ଏ ଭରତ ଭଳିଆ ଭାଇ ଏ ଜଗତରେ ମୋତେ ଚଞ୍ଚଳ ଚଞ୍ଚଳ କରି ମିଳୁ। ଆହା, ପାଦୁକା ଦେହକୁ ଖୋଲିଲେ ଭଗବାନ ଭରତଙ୍କର ହାତରେ ଦେବା ପର୍ବରୁ କହୁଛନ୍ତି, ଭାଇ ଭରତ ରେ,
ফেরি যা অযোধ্যাপুর, ফেরি যা অযোধ্যাপুর। সমস্ত দায়িত্ব তোতে লাগিলা মহারাজর, সমস্ত দায়িত্ব তোতে লাগিলা মহারাজ, সমস্ত দায়িত্ব তোতে লাগিলা মহারাজর, সমস্ত দায়িত্ব তোতে লাগিলা মহারাজর। ভাই ভরত রে, ফেরি যা অযোধ্যাপুর, ফেরি যা অযোধ্যাপুর। ভাই ভরত রে, ফেরি যা অযোধ্যাপুর। পুত্র সমমণি বাবু প্রজাঙ্ক সেবা করিব, ন্যায় ধর্মে রখি মতি প্রজা পালুথিব নীতি, ন্যায় ধর্মে রখি মতি প্রজা পালুথিব নীতি। আমহ পাই সোচনা তু নকর রাড়মোর, ভাই ভরত রে, ফেরি যা অযোধ্যাপুর। ভাই ভরত রে, ফেরি যা অযোধ্যাপুর। কপাল ফাটিলা পিতাঙ্কু দৈব নেলা, কপাল আম্ভ ফাটিলা পিতাঙ্কু দৈব নেলা, মাতাঙ্কর সেবা পাই হেলান করিব ভাই, মাতাঙ্কর সেবা পাই হেলান করিব ভাই, মন জানে খটুথিব সর্বদা পাখে তাঙ্কর। ভাই ভরত রে, ফেরি যা অযোধ্যাপুর। ভাই ভরত রে, ফেরি যা অযোধ্যাপুর। পিতা মাতা সমানরে কিছু নাই দুনিয়ারে, পিতা মাতা সমানরে কিছু নাই দুনিয়ারে, পিতা মাতা সমানরে কিছু নাই দুনিয়ারে, পিতা মাতা সমান কিছু নাহিদ
দুনিয়ারে তাঙ্ক সেবা বিনা ভাই পুত্র জন্ম মূল্য নাই তাঙ্ক সেবা বিনা ভাই পুত্র জন্ম মূল্য নাই তাঙ্ক পাদে সেবা করি জীবন সার্থক কর ভাই ভরত রে ফেরি যা ফেরি যা অযোধ্যাপুর ভাই ভরত রে ফেরি যা ফেরি যা ফেরি যা অযোধ্যাপুর এ মোর পাদুকা নিয়া রত্ন সিংহাসনে থুয়ো এ মোর পাদুকা নিয়া রত্ন সিংহাসনে থুয়ো রাজা হই অযোধ্যারে প্রজা পাল আনন্দরে প্রজাপাল আনন্দরে চিত্র সেন কহে কপালে ধর ভাই ভরত রে ফেরি যা ফেরি যা অযোধ্যাপুর ফেরি যা ফেরি যা অযোধ্যাপুর ভাই ভরত রে ফেরি যা ফেরি যা ফেরি যা অযোধ্যাপুর ফেরি যা ফেরি যা ফেরি যা অযোধ্যাপুর ফেরি যা ফেরি যা ফেরি যা অযোধ্যাপুর চরণ পাদুকা কাঢ়ি দেলে কৃপা করি ভরত সাদরে নেলে শিরে ধরি কৃপানিধি কর সে চরণ শোন প্রজাগণত প্রাণর রক্ষক জন শ্রীরাম শ্রীরাম রাম রাজীব লোচন রাজীব লোচন রাম দুর্বাদল শ্যাম ভরতঙ্ক স্নেহ রত্ন সংকট সুন্দর জীবন কে পাই রাম নাম আক্ষর রঘু গুণ রসে দুয়ে জামুড়ে কবাট কুশল কর্মর দুই হাত সে শ্রীরাম কে রাম রাম রাজীব লোচন সেবা যে পরম ধর্ম কটয়ে সংসারে তারো
দুয়ে নেত্র সম পটে ধরে অবলম্ব দুয়ে পাই সন্তুষ্ট ভ্রতা সতেও রাম সীতা হে ব্রতা শ্রীরাম হে রাম রাম রাজীব লোচন রাজীব লোচন রাম দুর্বাদ রাম শ্রীরাম হে রাম রাম হরে বল ফুল ফুলি লোচন রাজীব লোচন রাম দুর্বাদ রাম হৃদয়ে লগন্তি রাম অবসর পাই উচ্চাট করায় অমর সম্রাট বাম রাম ভক্তি চলারে রাম কী নিশানি নিশানি রাম ভক্তি চলারে রাম কী নিশানি।